এ ভাই এটা কি করতেছুন? ও ভাই এটি তো আপনার এই যে খড়ির মতো আর কি মনে করুন যে এটি টাকা শহরে আমরা মাল দিই পার্সেল দিই কেলে গা ঢাকা শহর তো গাছ গাছালি নাই গাছ কম আমরা গ্রামে তো গাছ আছে অনেক বেশি তা আমরা এটি মুঠটা বানায়া এই টাকা মনে করুন যে ছাড়ি পরে টাকার যে লোকজন আছে পরে কিনে নেয় রে পরে গিয়ে রান্না বান্না করে আপনার লাগবো কেলে ভাই এটা কিভাবে শুন? এটি ভাই বেশি আপনার চুক্তিতে ভাই মানে রেট বলতে এটা চুক্তিতে বেশি একবারে ব্যক্তির দাম 40,000 টাকা হ্যাঁ কি কই? এই গরুর গোবরের দাম এত টিহা? আরে ভাই এটি আমরা ফাইতা শুনি তো টাকা টাকা পাইবেন এমনি এটি এটা বানাবে বেড়া ভাই রে, এটি টাকা মনে করুন মাল পার্সেল দিই